हेलो फ्रेंड, गुड मॉर्निंग। कल्पना गल्प कथा तुम्हारे सबा के स्वागत। आशा करब तुम्हारा जे जेखने आज भलो आज सुस्थ आज हमें भलो आज सुस्थ आज सवधानी आची। एन बजे सकाल साढ़े सातटा एन के ब्लगटा स्टार्ट कर लम। आज के हलो बुधवार, तो प्रथम उपरे जाब, ऊपर गए चा करब, चा खाव, तरपे बाकी सब काज। तो चलो, तो बंधुरा देखो हमें ऊपरे एस चा बसिए दिए आदा चा करछी। तो चाटा जे खेये निच्छी सबार प्रथमे, कारण आमार सकाल बेला लिकार चा खेतेई लागे, ना होले भालो लागे ना। आर एखन एकटु आदा चा खावाई भालो सकाल बेला। तो चाटा खेये तारपरे रान्नार काछे जाब। तो देखो सकाले हच्छे झिंगे दिए, आलो दिए, कालो जिरे, काँचा लंका दिए एकटा तरकारी करछी, एटा रुटि दिए खावार जन्य। आर हल्का एक तरकारी और रुटी भाजा हो गए। रुटी भाजार पर ना हमें गरम जले धुए एरकम भाव शुकिए नी, गैस सम्बलटा ना अनेकटाई कम है ये खेले। तो सकाले हो गए और एन दोपुर डाटा शाक भाजा करब। तो पेज काचा लंका कलो जिरे दिए करब, तर पेजटा के भेजे निची। प्रथम हमें शा डाटा शाक भाजा ये करी और भलो लागे। तो देखो डाटा शाक भाजा हो गए, नाम और यदि डालो हो गए, कलो जिरे दिए डाल कर चटनी हे मैं आम जेलि टाइप कर आलू दिए माछेर माथा दिए रसा करलो, मैं कतला माछेर माथा दिए गामाखु गामाखु कर रान्ना कर आमिर चटनीटाओ नामिये नियेछि। आर सबशेषे माँसटा होच्छे, एखन कषाच्छि भालो करे कषिये, तारपरे माँसटा रान्ना करब। आजकेर एई मेनु। तो देखो चिकेनटा मोटामुटी रान्ना हये गेछे आर नीचेओ चले एसेछि। आर नीचे एसे एई जे मुछामुछि करछि, कारण सप्ताहे एकदिन आमि एकटु भालो करे परिष्कार करि घर दोरटा। तो एई टिभिटा बाबार टिभि, एई जे मुछलाम। आर कारण रास्तार पाशे घर, तो सप्ताहे एकटा दिन ना मुछले ना प्रचंड धुलो पड़े जाए आर भालो लागे ना देखते। तार जन्य एकटा दिन मुछी। आर देखो नेल पालिश देखि एरकम तागिये रेखेछे, जिया करेछे एरकम। तो ये एखन ई खाटटा मुछी आर घर मुछबो, तारपरे सोना जियाके स्नान कराबो, तारपरे अल्प काटा जामा कापड़ बेरियेछे। तो आमी रोजकार जामा कपड़ रोज ही केचे नी, ताहले आर अनेकटा बेराय ना एक दिने। तो जेन अल्प अल्प करे आमी रोज ही काचाकाची करी, रोजकार जे जामा कपड़टा हय सेटा रोज ही केचे नी, ताहले आर बेशी बेर हय ना प्रतिदिन। तो ताई जन्य ओई कटा काचबो केचे, तारपरे स्नान करबो। तो तार आगे आमी तोमादेरके एकटा जिनिस देखाबो। तो चलो चले एसेछि देखो एकतलाते। एकतलाते ये देखो देवाले डिजाइन होच्छे। तो भावलाम तोमादेरके जखन सबकिछुई देखाई शेयर करी, तो एटाओ शेयर करी। तो कि सुंदर डिजाइन करबे देखबे। प्रथमे एरकम स्टिकारटा धरे निल, तारपरे आबार सादा रंग करबे, बस डिजाइनटा हये जाबे। खूब सहज मने हय किन्तु अनेकटाई कष्टेर, माने ठीकठाक मतन करे बसानो लाइन बाय लाइन, स्टेप बाय स्टेप, माने कष्ट आछे। तो देखते मन है खूब सहज, एरकम सदाटा लागिए निल, एबार स्टिकारटा टान देबे, तो डिजाइन हो जाए। देखे मन है कि खूब सहज, देखो कि सुंदर डिजाइन हो गेल। नीलेर उपरे सदाटा करछे, माझखाने आरो एकटा फुल हबे। तो एई जे पिंक कलर करेछे आर नेवी ब्लू कलर करेछे। आर एई आरेकटा घर, এই ঘরে এই ডিজাইনটা হচ্ছে, মানে দুটো ঘরে দুই রকম ডিজাইন হয়েছে। আর এই পাশের দেওয়ালে কচি কলা পাতা কালারের ডিজাইন করেছে। মোটামুটি নিচতলাটা কমপ্লিট হয়ে গেছে, আর দুটো ঘরে দুটো ডিজাইনই খুব সুন্দর হয়েছে। আর কালারগুলো মানে ফুটেছে, লালের উপরে সাদা, নীলের উপরে সাদা করলে খুব ফোটে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু ডিজাইনটা হয়েছে। তো আমাদেরও উপরতলাতে হাত দেবে, তবে কদিন পরে, এই মাসেই হাত দিত কিন্তু করোনার জন্য একটু পিছিয়ে গেল এই আর কি। তো তোমাদেরকে আমি সব শেয়ার করি, তো এটাও শেয়ার করে নিলাম। তো স্নানের পরে আবার ফিরে আসব। বন্ধুরা দেখো সমস্ত কাজ কর্ম সেরে স্নান করে তোমাদের সামনে চলে এসেছি। আর আমি এটাই ভালোবাসি, কাজকর্ম করে স্নান করে বসতে ভালোবাসি, হাতের কাজ রেখে একটু বসবো, একটু গল্প করবো আমার একদমই ভালো লাগে না। আমি
ঝটপট করে কাজকর্ম সেরে স্নান করে তারপরে বসে থাকতে ভালোবাসি। আর এখন তো বাজে মাত্র একটা, একটু পরে মেয়েদেরকে খাবো, তারপরে তো আমরা খাবো। আগে মেয়েদেরকে আমি খাইনি, তারপরে আমরা খাই। আর আমাদের এখানে তো জানো প্রচণ্ড বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছে, রোজ বিকাল হলেই শুরু হয়ে যায় কিংবা দুপুর থেকেই শুরু হয়ে যাচ্ছে, প্রতিদিন ঝড় বৃষ্টি। আর আমার পাশের বাড়ি কাকিমা একটু আগে এসে নিমন্ত্রণ করে গেল গৃহপ্রবেশে, মানে কাকিমারা নতুন ঘর করেছে তো কালকে গৃহপ্রবেশ করবে, নিমন্ত্রণ করে গেল। তো আমি যেহেতু বড় যা তার জন্য আমার কাছেই নিমন্ত্রণটা করে গেল। তো যদি যাই তো তোমাদেরকে নিয়েই যাবো, তোমরাও আমার সাথে আমাদের সাথে যাবে। তো কতদিন হয়ে গেল কোথাও যাই না, সত্যি মনটা মানে মন আর একদমই ঘরে থাকতে চায় না, মনে হয় কতক্ষণে একটু বাপের বাড়ি। আর মেয়েদের তো আর কোথাও যাওয়ার জায়গা নেই, একটাই জায়গা বাপের বাড়ি। তো কতদিন হয়ে গেছে, 3 মাস যায়নি মাত্র, তাই মনে হচ্ছে কি যে মানে কতদিন, কত বছর, কত যুগ বাপের বাড়ি যায় না, আমার তো এরকম মনে হচ্ছে। তো এখন তো যেতেও পারবো না, কারণ ট্রেন কবে চলবে, যা পরিস্থিতি চারপাশে খুবই খারাপ পরিস্থিতি, কবে সব ঠিক হবে, কবে ট্রেন চলবে তারপরে যাব। আর যেতে গেলে না হলে গাড়ি ভাড়া করে যেতে হবে, আগেরবার যখন লকডাউন হয়েছিল তখন গাড়ি করে করে যেতাম, এবার জানি না কী করবো। তো যাই হোক, এখন রাখি, আবার বিকালে দেখা। তো বন্ধুরা দেখো দুপুরের পরে চলে এসেছি সন্ধ্যাবেলা, আর এখন করছি চাউমিন। তো এই যে ডিমটাকে আগে ভেজে নিলাম, চিকেন চাউমিন করবো তো, তো তার জন্য এখন পেঁয়াজ আর আলুটাকে ভেজে নিয়েছি, আর এবার চিকেনটা দিয়ে একটু মশলা কষিয়ে নেব। যেহেতু ঘরোয়া চাউমিন তার জন্য একটু আলু দিয়েছি, একটু ভালো লাগে, আর আমার মেয়েরা তো আলু খেতে খুব ভালোবাসে। তো চিকেনটা দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট লঙ্কা, ভালো করে কষিয়ে নিলাম চিকেনটাকে। তো মশলাটা সুন্দর করে সব কিছুর সাথে মিশিয়ে নিলাম, আর এবারে চাউমিনটা দিয়ে দেব। তো এইভাবেই করি আমি চিকেন চাউমিন ঘরোয়া আর কি, তো খুব ভালোই লাগে। আর প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, এখনও হচ্ছে। তো এই আজকে সন্ধ্যাবেলার টিফিন, তো চাউমিন দিয়ে দিয়েছি, আর খুব সুন্দর করে এবার মিশিয়ে নেব। আর দেখো বাটিতে বাটিতে বেড়ে ফেলেছি। তো বন্ধুরা এখন বাজে 10:30, আর মেয়েদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা এখন খাবো উপরে গিয়ে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত, তো দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে, ততক্ষণে সবাইকে টাটা। আর তোমাদের সবার কাছে আমার রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখবে, পুরোটা যদি দেখার সময় না থাকে তাহলে মিনিমাম 5 থেকে 6 মিনিট ভিডিওটা দেখার পরে কমেন্ট করবে প্লিজ, এটা আমার অনুরোধ। সবাইকে টাটা, গুড নাইট।